হাতে নিয়ে কি ব্লগ হবে? সো গাইস, আজকে কোনো ইন্টারভিউ নেই। আমরা চলে এসেছি লামাহাটা, যার সাথে ওখানে হেঁটে আসলাম। এখন কেমন যে লাগছে, দেখি কত দূর যেতে পারি, তোমাদের মোটামুটি দেখাবো ভিডিও করে। কোথায় যাচ্ছি না যাচ্ছি, কথা কম, মানে এখানে কথা বললে বেশি শ্বাসকষ্ট শুরু হবে, তাই কথা কম বলবো, দেখাবো। তোমরা এনজয় করো, টাটা। ওইখানে যে একটা ঢঙের জুতা পরে আসছি। পম্পা হাঁটছে, আর আমরা কীভাবে আসছি সেটা নাইবা বললাম, বমি করতে করতে। মানে পম্পাই বমি করেছে, আমার বমিটা হয়নি, হতো, কিন্তু বমি করতে করতে এসেছে, সেজন্য আর ভিডিও করা হয়নি। আমারও মানে প্রচণ্ড খারাপ লাগছিল ওকে দেখে, আমারও হবে হবে মনে হচ্ছিলো, হয়নি, ওই জন্য ভিডিওটি করিনি আসার সময়। মানে ওইখানে পার হয়ে গিয়ে ওখানে হচ্ছে ওই যে দেখালাম, ওখানে গিয়ে হচ্ছে ওই লেকটা, দেখি পৌঁছাতে পারি কিনা। From the dust I was born, to the dirt I shall return. When my eyes কত দূর আমার ভিডিও আমাকে করতে হচ্ছে। টিক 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 টিক, একটু কষ্ট হচ্ছে হালকা। কষ্ট, আমরা কি পৌঁছতে পারবো? খালি একটা পুকুর, তাহলে তো ওই হলে পম্পা পুকুর দেখছিস তো নাকি দেখিস নাই? হ্যাঁ, পুকুর কিন্তু এখানে একটাই আছে, ছোট্ট একটা বলে পুকুর। এত খাড়া রাস্তা, খাড়া রাস্তা। যে কোনো কারো প্রবলেম হবে, যারা ট্রেক ফ্রেক করে তাদের ব্যাপার আলাদা, তাই না? বল, কিছু বলবি? কি আর বলবো, এই জায়গায় ছোটটা পুকুর দেখতে যাচ্ছে, ওর জন্য এত গন্ডগোল আজকে। পুকুর জল তো আমি রাস্তাতে ছাড়তে ছাড়তে আসলাম, আবার পুকুর। আর এই প্রচন্ড কষ্ট হচ্ছে, মানে আমরা যদি রেগুলার যাইটাই বেরো যাচ্ছে সবসময়, তাও ঠিক আছে। জীবনে একবার যদি আসি তাহলে ওরা যাচ্ছে, ওদের নাকি হালত খারাপ হয়ে যাচ্ছে। চলো, শান্তি পেয়েছিস? ফাইনালি লেকের সামনে, কথা বলার ভাষা নেই। 4 বছর থেকে ভ্যাক করতেছে আমার কানের সামনে, লামাহাটা আসবে, আজকে ফাইনালি আসলাম, শান্তি। এরপর আমার কানটা শান্তি পাবে, আর আসবো না আমি এখানে এত দূরে। মানে এই জায়গায় আসলে পরে না আসাই ভালো।
হবে না। আমার ফোনটা লাচ্ছি মেরে জলে ফেলে দিস না। জুতার থেকে শুরু করতে হবে, জুতার থেকে শুরু করতে হবে। ও ভাই ওইটাই করতে করতো। আমরা লেকের ধারে বসে অন্য ফোনে ভিডিও দিয়ে বসে আছি। দেখো এখানে হালকা ঝর্ণার জলের আওয়াজ কলকল করছে, শান্ত পরিবেশ। মনে হচ্ছে না যাই এখান থেকে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এসে বেশ ভালোই লাগলো। ব্লগটা জানি এতটুকু হয়েছে, কিন্তু জায়গাটা হেভি। আর যেন কি একটা বলতে নিলাম, ভুলে গেলাম। এখানে পা রাখা যাবে না, প্রচন্ড ঠান্ডা জল, প্রচন্ড। মানে আমরা যেখানে বসে আছি না, বসে আছি পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে সব। খিদে পেয়েছে, কিছু খাবো, তারপর ব্যাক টু হোম। আমাদের পেছনে তো প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে।